ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল গাইজ। অনেকদিন পরে আজকে আমি ভিডিও বানাচ্ছি। তো বহুদিন থেকে আমি কোনো ভিডিও বানাইনি আর কোনো ইউটিউবে আপলোডও করিনি। তো আজকে আমার কিছু কিছু কাম আছে, যেগুলো আমি করব। তো আজকের ভিডিওটা পুরো আমার সারাদিন কী কী করবো সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। তো অলরেডি আমিও রেডি হয়ে গেছি, বেরোনোর সময় হয়ে গেছে, 10টা বেজেছে। তো শোরুম খুলবে আর সময় হয়েছে 10টা, 10:30 ভিতরে শোরুম খুলে ফেলে। তো যাই কিছু আমার কাম আছে সেগুলো করবো। পারলে কিছু আমার স্কুটি পার্টস আনাতে হবে, দেখবো কীরকম প্রাইস রেঞ্জে পড়ে। তো এইসব আনবো, আনানোর জন্য মানে অর্ডার করতে হবে। আর স্কুটিটা ঠিক আছে, কিছু বড়ো সড়ো হবে, এই জন্য স্কুটিটাকে আমি বলবো ঠিকঠাক করা যাচ্ছি, আমার প্রবলেম ছিল। তো আর এখন বেশি কথা না বলে বানানো যাক। আর তো যেই জিনিসটার জন্য আমি এতদিন ধরে ওয়েট করেছিলাম, সেই জিনিসটাও আজকে এসে পড়েছে, সেটাও আমার আনতে হবে। তো ভিডিওর লাস্ট পর্যন্ত থাকবেন, তারপর জানতে পারবেন যে কী জিনিস আনা হয়েছে। সেটা ভিডিও রিলেটেডই কিছু জিনিস, এটা আমি আপনাদের হিন্ট দিলাম। আপনারা গেস করতে হলে কমেন্ট করবেন। জিনিসটা আমার খুব বহুদিন থেকে পুরোনো মানে ইচ্ছা ছিল যে জিনিসটাকে আনানোর জন্য, সেই জিনিসটা এসে পড়েছে, এটা আনতে হবে। এটা আপনার দেখার জন্য আপনি ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন। তো আমি শোরুম গেছিলাম, হলো আর 5 মিনিট। তো বললো ওখান থেকে যে আমি যেসব পার্টস অর্ডার করবো, তো 3টার থেকে স্টার্ট করবে ওরা। তো এখন কী করবো, আর ওখানে এসে পড়েছি মার্কেটের দিকে, এখানে তো অল্প বসে থাকবো, তারপরে যাবো আবার দোকানে, কিছু আমার কাম আছে। এখন আমি বাড়ি এসে পড়েছি। তো আমি যেটা বলছিলাম যে শোরুমে যে ভিডিও বানাবো, তো সেই ভিডিও বানানো তো আর হয়নি। যেগুলো জিনিস আমি অর্ডার করার, সেটাও অর্ডার করে দিয়েছি। তো মোটামুটি আমাকে 3-4 হাজার টাকার উপরে খরচা পড়েছে। তো আর আমার যেটা পার্সেল যেটা ছিল, যেটা আমি এতদিন ধরে অপেক্ষা ছিলাম, সেটা এসে পড়েছে, আমি ঘরেও নিয়ে এসেছি। এই যে আমার পার্সেল, যেটা আমি অপেক্ষা এতদিন ধরে ছিলাম, তো পার্সেলটা এসে পড়েছে। তো চলুন দেখা যাক এর ভিতরে কী কী আছে। তো চলো পার্সেলটা আনবক্সিং করি, দেখা যাক আপনাদের কী কী আছে, এটা দেখাই আপনাদেরকে। সবার প্রথমে ক্যামেরার মাইক, যেটা আমি অপেক্ষা ছিলাম এতদিন ধরে। তো ভিডিওতে কী হয়, ক্যামেরাতে মাইক না হলে তোমার বাকি যেটা বাইরের সাউন্ড যেটা ছিল সেটা ক্যাপচার করতো, তার জন্য মাইক। আর সবার থেকে আর একটা বড় জিনিস, যেটা হইল মোবাইল গিম্বেল, মোজার মিনিম্যাক্স মোবাইল গিম্বেল। এই দুটা আমি ধরে বহুত দিন ধরে আশা ছিল যে দুটা আনার জন্য, এই দুটা এসে পড়েছে। তো চলো ক্যামেরার মাইকটাকে আনবক্স করি। আনবক্সিং করার জন্য সবার বড় জিনিস লাগবে, যেটা কাটার জন্য ক্যাচি। তো চলো এটারে আনবক্স করা যাক। সিল ওপেন, তারপর দেখি। এটা হলো যেটা যে মাইকটা, মাইকের মেন এই স্পিকার এটা। আর এর ভিতরে আছে এই হলো ডাকটা, যেটা হলো তোমার উইন্ডের থেকে মানে হাওয়ার থেকে, যেটা মানে সাউন্ডটাকে ভালো রেকর্ড করবে সেজন্য এটা। আর হলো যে স্পঞ্জের এটাও সেম, তোমার ওই হাওয়ার থেকে মানে করে মানে সাউন্ড কোয়ালিটির জন্য। আর একটা আছে তোমার এইটা স্ট্যান্ডটা, যেটা তোমার ইসের উপরে লাগবে, ক্যামেরার উপরে। আর হচ্ছে কেবল, এই দুটা কেবল, একটা লাগবে মাইকের পিছনে, একটা লাগবে ক্যামেরাতে। আমার যেটা নেক্সট আইটেম ছিল, যেটা মোজা মিনি ম্যাক্স মোবাইল গিম্বেল।
তো দেখা যাক আনবক্স করে। সেই ওয়েট আছে গিম্বেলটার। প্রথমে সিলটা সরানোর পরে দেখা যাবে সবার আগে এটা টাইপ সি কেবল, যেটা কোনো কাম নেই, সেটা হলো গাইড বুকটা। এই হলো গাইড বুক, কীভাবে এটাকে ইউজ করতে হয়, এটা কোনো কামের নেই, এটা সরাতে ওখান থেকে। আর সবার তার বড় যেটা মেন, এইটা হলো সেই গিম্বেলটা। পরে দেখাচ্ছি এটাকে ভালো করে আরও। আর আছে একটা বক্স আছে, আর আমার মনে হয় এটার ভিতরে আছে এটা স্ট্যান্ডটা। এই হলো সেই, এটা হলো একটা পাউচ দিচ্ছে এটা ক্যারি করার জন্য। আর এই হলো সেই তার স্ট্যান্ডটা, খুব হ্যান্ডি এই গিম্বেলটা, তাই আরামে আসে পড়ে। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।